অতঃপর একটি প্রজাপতির পিছনে ছুটতে ছুটতে আমি হারিয়ে যাই সময়ের শেষ প্রান্তে। তার ডানায় আলো, তার ডানায় নীল স্বপ্ন, তার ডানায় জেগে আছে এক অনন্ত প্রার্থনা। আমি দৌড়াই ভয় পেরিয়ে, জীবন পেরিয়ে, নির্বাক শহরের ধুলো মারিয়ে। প্রজাপতি উড়ে যায় আলো আর অন্ধকারের মাঝে, যেন সে জানে মুক্তির পথ। অবশেষে পৌঁছে যায় এক বিশাল নীল মহাসমুদ্রের তীরে, যেখানে আকাশ ঝুঁকে আছে জলের চোখে, আর ঢেউয়ের ভিতর শুনি প্রাচীন কোনো এক ডাক, তুমি যে খুঁজছ আমাকে, আমি তো তোমারই ভেতরে। প্রজাপতি থামে, জলে ছোঁয় তার রঙিন ডানা, এবং হঠাৎই রূপ নেয় মৎস্যকন্যায়। তার চোখে তারার ঝিলিক, তার কণ্ঠে নিঃশব্দ মহাবাণী, যেন সমুদ্র নিজেই জেগে ওঠে তার কণ্ঠে। আমি স্তব্ধ দাঁড়িয়ে থাকি, শরীর গলে যায় ঢেউয়ের তালে, মন ভেসে যায় আলোর পানে। নীরবে দেখি মৎস্যকন্যা মিলিয়ে যায় নীল গভীরে, আর আমি নিজেই হয়ে উঠি প্রজাপতি। উড়ে চলি সীমাহীন মহাশূন্যে, একাকী, মুক্ত, অনন্তে। শুনছিলেন কবি এ.এম. জামানের লেখা কবিতা প্রজাপতির মহাসমুদ্র। কবিতা পাঠিয়েছিলাম আমি শাকিল তাসবির।